হে গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অনিতা ব্লগস। আশা করছি তোমরা সকলেই খুব খুব ভালো আছো। আর নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। অনেক দিন পরেই ভিডিও নিয়ে চলে এসেছি আর অনেক দিন পরেই আবার তোমাদের সামনে এলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকের বেশি কথা বলবো না, অন্য দিন আমি তোমাদের সাথে শেয়ার করব যে এতদিন কেন আমি ভিডিও দিতে পারিনি, সেগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি তোমাদের জন্য দারুণ একটা মজার ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগেও করেছি এই ভিডিওগুলো। তো আজকে আমি নোজ সিজিং অ্যান্ড ব্লোয়িং চ্যালেঞ্জটা আবার তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর চলো দেখতে, সিজিংয়ের জন্য আমি নিয়ে নিয়েছি, দেখো এটা, এই কাঠিটা। তো এটা দিয়েই করব। তো চলো শুরু করা যাক। একবার হলো সকাল, দেখা যাক কতক্ষণ আমি হাঁচি দিতে পারি। এই হাঁচি দিতে দিতে খুব নাক জ্বালা করে, জানো তো বন্ধুরা। চোখ দিয়ে জল চলে আসছে।
তো ফ্রেন্ডস, আমার চোখ দিয়ে পুরো জল চলে আসছে হাঁচি দিতে দিতে। আর আশা করছি অনেক দিন পরে এই ভিডিওগুলো দেখতে তোমাদের খুবই ভালো লাগবে, তোমরা এনজয় করবে আশা করছি। তো কেমন লাগছে এতদিন পরে আমার ভিডিও দেখে, তো সেগুলো কমেন্টে অবশ্যই জানিও। ফ্রেন্ডস, আমি মানে পুরো আমার নাক জ্বালা করছে আর হাঁচি দিতে পারছি না, আর এতটুকুই থাক। আর তোমরা মানে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করছি ভালো লাগবে। আর আনন্দ পেলে কি পেলে না সেটাও তোমরা বলো। আর এতদিন পরে আমাকে দেখতে পাচ্ছ, যারা আমার ভিডিও রেগুলার দেখতে, তারা অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলো না। তো চলো, দেখা হবে নেক্সট ভিডিওয়। আর এই ধরনের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তো চলো, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব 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 ভালো থেকো।